হ্যালো ছোট্ট সোনামণিরা, সবাই কেমন আছো? আজ আমরা শিখব ইংরাজি অ্যালফাবেট। আমি পড়ব, আমার সঙ্গে তোমরা প্রত্যেকে পড়বে। পড়ো। এ ফর অ্যাপল, অ্যাপল মানে আপেল। বি ফর বল, বল মানে বল। সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল। ডি ফর ডগ, ডগ মানে কুকুর। ই ফর এগ, এগ মানে ডিম। এফ ফর ফ্রগ, ফ্রগ মানে ব্যাং। জি ফর গ্রেপস, গ্রেপস মানে আঙুর। এইচ ফর হেন, হেন মানে মুরগি। আই ফর ইঙ্ক, ইঙ্ক মানে কালি। জে ফর জোকার, জোকার মানে জোকার। কে ফর কাইট, কাইট মানে ঘুড়ি। এল ফর লিচি, লিচি মানে লিচু। এম ফর মাংকি, মাংকি মানে বানর। এন ফর নেস্ট, নেস্ট মানে পাখির বাসা। ও ফর আউল, আউল মানে পেঁচা। পি ফর প্যারট, প্যারট মানে টিয়া পাখি। কিউ ফর কুইন, কুইন মানে রানী। আর ফর রোজ, রোজ মানে গোলাপ। এস ফর শিপ, শিপ মানে ভেড়া। টি ফর টয়, টয় মানে খেলনা। ইউ ফর আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা। ভি ফর ভ্যান, ভ্যান মানে ভ্যান গাড়ি। ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচ মানে হাত ঘড়ি। এক্স ফর এক্সমাস, এক্সমাস মানে এক্সমাস। ওয়াই ফর ইয়াট, ইয়াট মানে এক ধরনের ছোট নৌকা। জেড ফর জেব্রা, জেব্রা মানে জেব্রা।